কমে যাবে। এটা সাগরিকা না কর্ণফুলি? জাম জাম কই দন ট্রেন ঢুকতেছে এখন স্টেশনের দিকে। সাগরিকা ওই দেখেন প্রত্যেকটা গোল সিবে দিদি মানুষ কি পরিমাণ কেন যাবে। ইঞ্জিন নতুন কে সাদে বালা এটা বইরি এটা ডুবতে পারতো না বইবো কেমনে বহুত দূরের কথা ডুববো কেমনে। কিছু মানুষ নামবো তো কে এটা কি সাগরিকা নি? হ্যাঁ কোন দিন লেখা আছে সাগরিকা কই? এই মানুষগুলা কেমনে ওঠে? হ্যাঁ সোলাই ফোলাই উড়ে লাগছে কে? তাদের মধ্যে কি দৌড় মারছে অনেক। পিছল কাটতো না কত বড় উঠে না কত বড় এখনো সাদে উঠে যেতাম। কর্ণফুলি এলে তো সাত না দেওয়ার বেন দিচ্ছে উড়ন লাগবেই। খাওয়ার ভরে মিটিং काम करते हैं 10 टाइम नंबर करते हैं 10 टाइम नंबर करते हैं
বিশেষ করে নাম কোন জায়গা থেকে আছে অনেক মানুষ রয়ে গেছে কি ছবি আবার কোন জায়গা থেকে অর্ধেক কত ওঠানো কি বেগুন ধরেছি মানুষ বেগুন ধরেছি আমরা দাবাত খাই আছি যদি ভ্যানটা কেটে রাখছি আমার কোনো আর স্মরণ নেই আজ আমি যার কোনো বিপদ আছে রাজ্যবেলায় ভ্যান হইতে যখন আইছি কবে